বাস থেকে একটা মেয়ে দেখতেছি এদিকে। আর এদিকে রোডগুলা অস্থির ভাই, অস্থির লেভেলের রোড, অনেক সুন্দর। আপনি এখানে গাড়ি চালিয়ে মজা পাবেন, আর যদি আপনি রেস করতে চান তাও মজা পাবেন এখানে। ওহো হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। সো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার বিশেষ করে আমরা সবাই ফ্রি থাকি, বন্ধু বান্ধব যারা আছে সবাই ফ্রি থাকি। সো আজকে ভাবলাম একটা লং একটা ট্যুর দেব। তো আজকে লং ট্যুরটা হবে শুধু আমি আর আমার বন্ধু সুলাইমান। সো লং ট্যুরটা হবে ঈদগাহ টু টেকনাফ। সো আমরা টেকনাফে যাব। মনে করেন উকিয়ার দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওইখানে কুমির শ্বাস করতেছে, এগুলো দেখবো। আর হচ্ছে গিয়ে রোহিঙ্গা ক্যাম্প দেখবো। আজকে হচ্ছে আমাদের আজকে এগুলা নিয়ে ভিডিও করব। সো ভিডিওটা যদি আজকে দেখেন তাহলে আজকে অনেক বেশি মজা পাবেন। সো গাইস, যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কথা হচ্ছে গিয়ে অনেকেই মানে আমার ভিডিও দেখে আর মানে সাবস্ক্রাইব করে না, প্লিজ তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই একটু আমরা উৎসাহ পাই ভিডিও করতে। মানে এত কষ্ট করে এত দূরে গিয়ে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা কোনো সাপোর্ট করেন না। তো যাই হোক গাইস, এখন আমি প্রথমে যাব এই সুলাইমানের কাছে। সুলাইমান আমার জন্য সামনে দাঁড়িয়ে আছে। তো সামনে দিকে সুলাইমানকে নিয়ে যাব হচ্ছে রওনা দেব উকিয়ার দিকে। তো আমরা বিশেষ করে যাব উকিয়া টেকনাফের দিকে। উনি মনে হয় কল দিছে এখন। যাই হোক গাইস, আমি ওনার এখানে যাব, এখন ওনাকে নিয়ে রওনা দেবো আর কি। সো গাইস, বর্তমান আছে হচ্ছে মেন রুটে। তো এটা হচ্ছে মেহেরগুনা এলাকা। সো এরপর আমরা যাবো হচ্ছে পানিরছড়া গিয়ে কিছু কোয়েল লুট করব। দেন এখান থেকে তারপরে রামু যাব। রামু থেকে এই রামুর পরের জায়গাগুলো তেমন একটা চিনি না। তো এরপর হচ্ছে আর কি। তো যাই হোক গাইস, আজকে সবাই আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ভালোভাবে একটা রাইড দিতে পারি, যাতে সুস্থভাবে কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। তো অনেক সময় অনেক রকমের বিপদ হয়, যাতে এই বিপদ থেকে আমরা সবাই রক্ষা পাই। সো ভিডিওটা এনজয় করেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো গাইস, বর্তমানে আছি হচ্ছে পানিরছড়া ইউনিয়নে। তো এখানে বর্তমানে আছি এখন পাম্পের সামনে। পাম্প থেকে কিছু ফুয়েল লুট করে নেব, তারপর দেন রওনা দেব, কারণ ফুয়েলের অবস্থা খুবই খারাপ। ওই বাস থেকে একটা মেয়ে দেখতেছি এদিকে। ও বাবা, সো এখন ফুয়েল লুট করে নিলাম। তো এখন হচ্ছে মেডুটা আছে, এখন রওনা দেবো। তো সবাই দোয়া করেন যাতে আমরা সুস্থভাবে আজকের রাইডটা ভালোভাবে করতে পারি। এটা হচ্ছে আমাদের ঈদগাহ থেকে ধরেন টেকনাফ হচ্ছে 120 কিলোমিটার। সো আমরা আজকে দেখি কতটুকু যেতে পারি। সো আর এখন বর্তমানে আছি হচ্ছে পানিরছড়া ইউনিয়ন, এরপর হচ্ছে জোয়ারিয়ানা পর হচ্ছে রামু। দেন রামুর পরে জায়গাগুলো তেমন একটা চিনি না। হ্যাঁ, এগুলো সব পার হয়ে তো যেতে হবে উকিয়া এই টেকনাফের দিকে। তো যাই হোক, অনেক দিন ধরে যাওয়া হয় নাই উকিয়া টেকনাফের দিকে। সো ফাইনালি আজকে ডিসাইড করলাম আমি আর আমার বন্ধু আজকে এখানে ঘুরতে যাব। দেন ওইখানে দেখার মতো অনেক জায়গা আছে, জিনিস আছে। তো জিনিসগুলো হচ্ছে কুমির শ্বাস আছে, রোহিঙ্গা ক্যাম্প আছে, এগুলো হচ্ছে মানে দেখার মতো একটা জায়গা। সো দেন কিছুদিন আগে রোহিঙ্গা ক্যাম্পে একটা দুর্ঘটনা ঘটায়, ওইখানে অনেক বেশি
মনে করেন ঘর বাড়ি পুড়ে যায় আগুন ধরে। তো যাই হোক, এগুলাই আজকে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। আর এগুলো যদি সব কিছু দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করেন। আর এরকম যদি মোটর ব্লগ ভিডিও দেখতে চান প্রতিনিয়ত তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সো ভিডিওতে এনজয় করেন, আর আশা করি ভালো লাগবে আপনাদের কাছে আজকের ভিডিওটা। এখন রামতে চলে আসলাম, দেন এখন বাজে হচ্ছে 12:50 দিকে। তো সামনে নামাজ পড়বো, দেন নামাজ পড়ে আবার রওনা দিয়ে দেবো আর কি। আর এদিকে রোডগুলা অস্থির ভাই, অস্থির লেভেলের রোড, অনেক সুন্দর। আপনি এখানে গাড়ি চালিয়ে মজা পাবেন, আর যদি আপনি রেস করতে চান তাও মজা পাবেন এখানে। মানে রোডগুলো একদম সিঙ্গাপুরের রোডের মতো। সো গাইস, বর্তমানে আছি হচ্ছে রামু জেলাতে। রামু ইউনিয়ন, জেলা হচ্ছে তো আমাদের কক্সবাজার। হ্যাঁ, তো আমরা এখন বর্তমানে আছি এই ক্যান্টনমেন্টের আগে। তো এই রোডগুলা মানে অস্থির লেভেলের রোড, আমি কি বলতাম, আপনারা তো দেখতে পারতেছেন রোডগুলা কীরকম সুন্দর। সো এখান থেকে প্রায় আপনি উকিয়া পর্যন্ত অনেক ভালো সুন্দর রোড পাবেন। মানে গাড়ি চালাতে আপনি অনেক বেশি মজা পাবেন। সামনে ক্যান্টনমেন্ট, মানে আপনি মনে করেন এখান থেকে গাড়ি চালালে মনে করেন যে আমি সিঙ্গাপুরে গাড়ি চালাচ্ছি, সিঙ্গাপুর রুটে। এরকম আমার সিঙ্গাপুরের রুটের মতো লাগে এই রুটগুলা, মানে অস্থির। এক কথায় বলতে গেলে অস্থির লেভেলের রুট। ক্যান্টনমেন্টের পরের রুটগুলো তো আরও অসাধারণ। এখন চলে আসলাম হচ্ছে সেনানিবাসের ভিতরে। অস্থির রুট, মানে অস্থির লেভেলের রুট এগুলো, কারণ এখানে সেনা বিডিআর এগুলো সবাই এখানে বসবাস করে। তো সেই জন্য এই জায়গাগুলো অনেক সুন্দর। তো আমরা এখন প্রায় মরিচার কাছাকাছি চলে আসলাম। মরিচায় 9 কিলোমিটার আছে। এই যে এগুলো হচ্ছে বিডিআরের ক্যাম্প। সো এখানে বিডিআর বসবাস করে, এরপর হচ্ছে সেনা ক্যাম্প। সো অস্থির, মানে রোডগুলো এক কথায় বলতে গেলে অসাধারণ। তো এগুলো হচ্ছে সেনা ক্যান্টনমেন্ট, এখানে স্কুল। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুল, আর এটা হচ্ছে একটা সুন্দর একটা পার্ক। এখানে ঢোকা যায়, কিন্তু বাট আজকে ঢুকবো না, আজকে ঢোকার মতো সময় নেই। এই মিয়া। সো আর সামনে হচ্ছে বড় একটা ক্যান্টনমেন্টের গাড়ি আছে এখানে, এইটাই আপনাদেরকে দেখাবো। যাই হোক গাইস, ভিডিওটা এক কথায় ধরতে গেলে অসাধারণ। বলা হচ্ছে সব সেনাবাহিনী, মানে যেগুলো সাইকেল চালাচ্ছে আর কি। এখানে আপনি বেশি জোরে গাড়ি চালালেও সেনাবাহিনী ধরবে। তো টাকনাফ 70 কিলোমিটার ভাই। তো এখন হচ্ছে একটা সেনার মানে ক্যান্টনমেন্ট, মানে সেনার একটা স্থানে চলে আসলাম। সো এই জায়গাটা এক কথায় অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে হাতির দাঁতের মতো করে দুইটা দিচ্ছে ভিতরে, কিন্তু গাইস ভিতরে অস্থির লেভেলের। এখানে ভিতরে কিন্তু বাহিরের লোক এখানে ঢোকা যায় না, মানে যারা সেনা পরিবার তারা একমাত্র তারা ঢুকতে পারে, কিন্তু বাহিরের অন্য যারা আছে তারা ঢুকতে পারে না। কিন্তু ঢুকতে পারে একটু, মানে মনে করেন পরিচয় থাকলে ঢুকতে পারে আর কি, কিন্তু বাইরের মানুষ এসে হুট করে ঢুকা যায় না স্বাভাবিক অবস্থার মধ্যে। তো এখানে সামনে অনেকগুলো চেকপোস্ট আছে। তো এগুলা মনে করেন অনেক চেক ইন করে, কারণ এখানে এখানে একটা চেক ইন সেনাবাহিনীর। তো যাই হোক গাইস, ভিডিওটা দেখেন, সবাই এনজয় করেন। তো গাইস, রোডগুলো দেখতে পাচ্ছেন, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ রুট অনেক বড়। আমাদের ঢাকা টু কক্সবাজার রুটের চেয়ে হাই রুটের চেয়ে রুটগুলো অনেক বড়। এটা হচ্ছে সেনা নিবাসের কারণ, এদিক দিয়ে বেশি সেনারা চলাফেরা করে, তো সেজন্য এগুলো অনেক বড়, অনেক সুন্দর রুট।
আর বাংলাদেশের মধ্যে কোন জায়গাতে এরকম রুট আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন কোন জায়গাতে আছি আমরা? আচ্ছা মরিচা, এখন মরিচা চলে আসলাম। সো মরিচার পরে কোন জায়গাটা? হ্যাঁ আচ্ছা, মরিচার পর হচ্ছে উকিয়া, তো উকিয়ার পরে হচ্ছে কুতুপালন। তো আজকে আপনাদের সাথে সব জায়গা শেয়ার করব। সো সামনে একটা বিডিআর চেক আছে, কিন্তু আমাদেরকে এখন যাওয়ার সময় চেক করবে না, কিন্তু আসার সময় ফ্যান শুদ্ধ খুলে নেবে। যাওয়ার সময় চেক করে না, কিন্তু আসার সময় পুরো প্যান্ট শুদ্ধ খুলে নেই, এই আর কি। তো যাই হোক গাইস, আপনারা তো দেখতে পারতেছেন রুটগুলো কত যে সুন্দর, ভিউগুলো। আজকের এই ভিডিওটা অনেক সুন্দর হবে, অবশ্যই একটা লাইক করবেন। সো আজকে আপনাদেরকে পুরা এই মনে করেন আমাদের এলাকা হচ্ছে ঈদগাহ থেকে পুরা কক্সবাজার এলাকা, মনে করেন ঈদগাহ থেকে টাকনাফের ভিতরে যতগুলো সৌন্দর্য জায়গা আছে, হ্যাঁ আজকে আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। সো এখন চলে আসলাম হচ্ছে মরিচা বাজারে। তো এখানে মনে করেন কিছু চিনি না, কারণ আমরা নতুন মানুষ এখানের জন্য। হ্যাঁ মসজিদ সামনে, মসজিদ। ওকে গাইস, এখন নামাজটা পড়ে নেব। সো নামাজটা পড়ে তারপর আবার দেখা হবে আপনাদের সাথে। গাইস নামাজ দোয়া শেষ করে মসজিদ থেকে বাইর হলাম। সো এখন আবার রওনা দিয়ে দিলাম উকিয়ার দিকে। তো যাই হোক, এখনো উকিয়া আসি। তো আমরা কোথায় যাব? হ্যাঁ আমরা যাব হচ্ছে কুমির খামার দেখব। এটা হচ্ছে এশিয়ার মধ্যে অন্যতম একটা বিশাল কুমির খামার আর কি। এটা শুধু একমাত্র উকিয়াতে আছে। তো যাই হোক, এখানে আরেকটা ভাইয়ের সাথে দেখা করব। ভাইয়ের সাথে দেখা করে ভাই আমাদেরকে নিয়ে যাবে ওই কুমির খামারটা দেখার জন্য। তো কুমির খামার দেখার পরে আরও অনেক কিছু দেখার আছে। যাই হোক, এগুলাই দেখব। তো এগুলো হচ্ছে এনজিওর কতগুলো অফিস। সো এদিকের রোডগুলো আমাদের কক্সবাজার হাইওয়ে রোডের চেয়ে অনেক বেশি ভালো। মানে আমি আসার পর থেকে গাড়ি চালাই অনেক বেশি মজা পাচ্ছি, মানে অনেক বেশি ফিল পাচ্ছি আর কি। মনে হচ্ছে বাংলাদেশে গাড়ি চালাচ্ছি না, মনে করেন এই অন্য আরেকটা দেশে গাড়ি চালাচ্ছি, আমার এরকম মনে হচ্ছে। ওহো উকিয়া কলেজ। সো এখন আমরা হচ্ছে উকিয়া কলেজের সামনে। এটা হচ্ছে উকিয়া কলেজ, ভিতরে কেমন জানি না। সো এটা অন্যদিন আপনাদেরকে অন্যদিন শেয়ার করবো এটা। সো আর এগুলো হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। ওই আমরা শুনি না রোহিঙ্গা ক্যাম্প, এগুলো হচ্ছে সামনে সবগুলো হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। এখানে অনেকে এনজিও জব করে এদিকে।